আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। 2001-এ আমি একটি কবিতা লিখেছিলাম, শুধুই একজন যতই দেখিবে বিকশিত হইবে, সম্মুখে বটের ছায়া, তাহার সকলই শাখা প্রশাখাগুলো হস্তগুল্ম ছড়াইয়া আছে, তাহাতে কেউ দেখিয়াছে কোনো দিন কোনো কালে কোনো এক ফল, নাকি তা বিষ বৃক্ষ ক্ষণস্থায়ী পৃথিবীর এক অপ্রতুলতা, যাহাতে নিহিত রহিয়াছে সকলই মাময় অভাবনীয় কষ্ট। বলতে পারো কষ্ট কোথায়? নাকি সে এক ধূম্র জালিকা শুধুই জটলা পাকাইতেছে, অকল্পনীয় দুর্বৃত্ত প্রবণ, নাকি তোমার আমার ভালোবাসার ফল? এ যেন দূর হতে দেখা আর নিমিষেই ফুরিয়ে যাওয়া। তোমাকে যেন চিনি, কোনো দিন কি ছিলে মোর সাথে? তবে আজ কেন তোমার এই পরিণতি? কী কারণে তুমি আজ ভগ্ন? কোথায় তোমার জৌলুস, যার দ্বারা তুমি অবহেলা করেছিলে? কোথায় সে সম্পদ, যার দ্বারা কাউকে প্রলোভিত করেছিল? কিসের এ বড়াই? শুধু মিছেই কারিগর হতে চেয়েছিলে, তবু জেনেছ যে পৃথিবীতে কারিগর একমাত্র তিনিই। আজ যে সময় ফুরিয়েছে, তোমাকে পড়তেই হবে। আমি যে কোথায় হারিয়ে যাই জানি, মাঝে মাঝে ভুল করি। না না, তবে এ কিসের আলপনা, সারা বনময় কিসের ছোটাছুটি? নাকি এ নতুন সূর্যের বর্ণময় উন্মাদনা? যা হোক, তোমাদের বলি, এই যে তোমরা যারা আজ সিক্ত, তবু দান করে যাও, তবে তার উন্মুক্ত যে হৃদয় বড় ভালো, যাতে তিনি আছেন। আমায় ডেকো না, আমি ফেরবার নই, আমি উড়ন্ত আর আমার পালক বর্ণহীন। কখন যেন উধাও হয়ে যাই, তার কোনো হদিস নেই। যিনি তোমাদের দেখছেন তিনি তোমাদের প্রতিপালক, আর যিনি তোমাদের কাছে হাস্যকর, তার তোমাদের ভালো লাগা ভালোবাসার অন্তঃসত্ত্বা। তোমাদের বলি ওঠে, উজ্জীবিত হও, প্রাণময় হাসো, হাস্যরসের হাসি, যাতে বিকশিত হবে ঘুমন্ত পৃথিবী। তোমাদের স্বপ্ন আশা আর ডাকো তাকেই, যিনি একাই আছেন, আর ভালোবাসা তাদের যাদের তিনি পাঠিয়েছেন। বিনম্র হও, সভ্য হও, তাতে খুঁজে পাবে সুমধুর গন্ধ, উদ্ভট হলেও সত্য। ছায়ার মতন, সূর্যের মতন, নতুনত্বের মতন, তোমার আমার মতন। তোমাকে কি আছে জানো? হ্যাঁ, সুন্দর একটা পাখি, যার নাম আমি জানি। সে পাখি কথা কয়, সে পাখি জানে, গান শোনায় আর হাসে গুনগুন করে ওই কোণে, যেখানে মানুষের ভাবনা। কিছু জানতে চেয়েও না, কিছু বুঝতেও চেয়েও না, জেনে নিও প্রত্যেকেই অপরের জন্যে, আর কোথাও কারো অস্তিত্ব রইবে না। মিশে যাবে পায়ের তলায় বেহেশত, যেখানে তোমাদের অতি সন্নিকটে। জানো কান্না কি? না, ও কারো দুঃখ নয়, ও হলো তোমাদের অতিথি। তাকে বরণ করো আর বিলিয়ে দাও। জেনে নিও সবই যেন বিধাতার, এতে তোমার জানার কি আছে অধিকার? রবে অলসতার মাঝে, অহমিকা নেই। মাটির গন্ধ নাও সূর্যের দিকে মুখ করে, আর ওই যে পাখি, ওই যে সুর ভেসে ওঠে নদীর স্রোতে আর সবুজ প্রকৃতিকে, তবে জানবে আমরা কি, আমাদের অস্তিত্ব কোথায়, আমরা কেন অন্ধ, মৃত আর বধির। আমাকে রক্ষা করো প্রভু, আমি যে তোমারে চাই। তাই তো ব্যথায় যেমন আর সুখেও তেমনি তুমি। আরও বেশি দয়া করো, দয়া দাও, ভিক্ষে করো তোমার সব আশা
আমার মাঝে কোথায় কোন ঘাটে জানি না, ওই অচেনা দ্বীপে কোথায় নোঙর পড়বে আর ডুবাইবে বা কারা কোথায়। সাগরময় যে আশা আর পাহাড় সামনে অজ্ঞতা, পাহাড় সমান অজ্ঞতা যে আমাদের চিরসঙ্গী। তোমাদের চিনি নে, তাই তো ভুলেছিলাম এতদিন। আমি তো তোমাদেরই মতন, নদীর পাড়ের চরের মতোই, কখনো জাগি কখনো বা ভেঙে পড়ি। অজানা আশঙ্কায় তবু ভুলে যাই যে পাড় ভেঙে তার পুনর্জন্ম হলেও পুনর্গঠিত হয় না। যার ক্ষয় হয় তার কিছু রয়, তাহারই সঙ্গী করো, রবে না কোনো কিছু আর। আমাকে ভালোবাসো আর খোদাকে চেনো, ভুলে যাও অমৃত মৃতকে, স্মরণে রাখো তোমার প্রভুকে, যিনি তোমার আত্মার প্রতিপালক। তোমার দেহের নয়, আমাকে ছোট করো, তবু তাকে ভুলো না, যার দরুন তোমাদের মরণ কাম্য। পৃথিবীকে ভুলে যাও, তাই বলে সত্যকে ভুলো না। সততাকে নিষ্ঠা দ্বারা বলিষ্ঠ করো, তোমাদের দ্বারাই আসবে বটবৃক্ষের ফল, আর তাতে হবে মুক্তি। জানতে চাও কি তুমি? তবে চিনে নিও তাকে, যিনি তোমাদের সৃষ্টিকর্তা, সেজন সর্বজনের পরিচালক। সে জানে সবই, সব জ্ঞানী তার, সব কিছুই জানেন। আমরা ভুল হয়ে যেন সঠিক তুমি, যেন ভুলেরই অংশ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।